হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালোই আছেন। এই ভিডিওতে আমি নাক ডাকার মতো খুবই কমন একটি সমস্যা নিয়ে কথা বলবো। আমাদের সমাজে অনেকেই আছেন যারা মনে করেন যে নাক ডাকা একটা খুবই স্বাভাবিক বিষয়। মানুষের বয়সের সাথে সাথে মানুষ মোটা হবে, বুড়া হবে, একসময় নাক ডাকবে। আবার অনেকে মনে করেন এটা খুবই অভিজাত একটি স্বভাব, রাজা বাদশাদের বংশধররা বেশি বেশি নাক ডাকে। কিন্তু আসলে এগুলো সবই ভুল ধারণা। নাক ডাকা আসলে একটি রোগের সিমটম, অর্থাৎ একজন সুস্থ মানুষের কখনোই নাক ডাকার কথা নয়। যারা ঘুমের মধ্যে নাক ডাকেন তাদের ভিতরে কোনো না কোনো একটি রোগ বাসা বাঁধতে পারে এবং সেই রোগেরই বহিঃপ্রকাশ হচ্ছে এই নাক ডাকা। তাহলে আমরা জেনে নেই কী কী রোগের কারণে মানুষ নাক ডাকে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে রোগটি সেটির নাম হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। এটা হচ্ছে যারা একটু মোটা বা স্থূলকায় হয় তাদের এই রোগটি হয়। তাদের গলার মধ্যে মাংসের পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে তাদের যে শ্বাস প্রশ্বাসের সময় বাতাস প্রবাহের যে পথ, সেই পথ সংকুচিত হয়ে যায়, যার ফলে তারা নাক ডাকে। এখন এটা খুবই স্বাভাবিক একটা বিষয় মনে হলেও এর কিন্তু সুদূর প্রসারী একটা খারাপ আউটকাম রয়েছে। যেমন আপনারা হয়তো লক্ষ্য করবেন যারা নাক ডাকে তারা ঘুমের মধ্যে নাক ডাকতে ডাকতে একসময় হঠাৎ জোরে নাক ডেকে ওঠে এবং তারপর তাদের ঘুম ভেঙে যায় বা ঘুম পাতলা হয়ে যায় এবং তারপর তারা আবার ঘুমিয়ে পড়ে। আবার কিছুক্ষণ পরে তারা নাক ডাকতে ডাকতে একসময় তাদের কিন্তু ঘুম ভেঙে যায়। এরকম কিন্তু চক্রাকারে চলতেই থাকে। এখন এরকম যদি চলতে থাকে তাহলে সমস্যাটা হয় কি, যে এদের ঘুমের কোয়ালিটি ঠিক থাকে না। মানে এরা অনেক সময় ধরে ঘুমায় বাট তাদের কোয়ালিটি অফ স্লিপ অনেক লো থাকে, যার ফলশ্রুতিতে পরের দিন সকালবেলা উঠে এদের মাথা ব্যথা করে, এদের কনসেন্ট্রেশন কমে যায়। এই ধরনের রুগীদের মেজাজ অনেক খিটখিটে হয়, তারা ভুল ডিসিশন নেয়। তারা দীর্ঘদিন এই সমস্যায় ভুগতে থাকলে তাদের মেমোরি লস হয়, কাজের প্রোডাক্টিভিটি তাদের লস হয়। এই ধরনের রুগীরা যদি ঝুঁকিপূর্ণ কাজ করেন অথবা ড্রাইভিং করেন সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। দীর্ঘদিন এটা চলতে থাকলে তাদের হৃৎপিণ্ডের যে মোশন আছে, যে রিদম আছে, সেটা অ্যাবনর্মাল হয়ে যায়। সেখান থেকে আস্তে আস্তে হার্ট অ্যাটাক হতে পারে, এদের ব্লাড প্রেশার বেড়ে যায়, ডায়াবেটিসের সমস্যা বৃদ্ধি পায় এবং সর্বোপরি স্ট্রোক হয়। অনেক সময় ঘুমের মধ্যে এরা শ্বাস আটকে মারাও যায় বা স্ট্রোক হয়ে মারা যায়। সুতরাং এটার কিন্তু খুবই খারাপ খারাপ আউটকাম রয়েছে এবং এ ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। এটা ছাড়াও নাক ডাকার অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে, যেমন আমাদের নাকের মাঝখানের হাড়টা যদি বাঁকা থাকে, যেটাকে আমরা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম বলি, সেক্ষেত্রেও অনেক সময় বায়ু ভিতরে ঢুকতে বাধা পায় এবং মানুষ নাক ডাকে। এছাড়া নাকের ভেতরে অন্য যে কোনোভাবে যদি বাধার সৃষ্টি হয়, যেমন পলিপ, তারপরে টিউমার বা কোনো কারণে নাকে অ্যালার্জি হয়ে যদি ফুলে যায় বা নাকের ভেতরের কোনো হাড় বা মাংসের বৃদ্ধি হয়, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় নাক ডাকার সমস্যা হয়। অনেক সময় আমাদের মুখের যে তালু রয়েছে, সেই তালুর পিছনের যে নরম অংশটি রয়েছে সেটাতে কোনো গঠনগত ত্রুটি যদি থাকে তাহলেও নাক ডাকার সমস্যা হয়। বাচ্চাদের ক্ষেত্রে এডিনয়েড টনসিল যদি অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু বায়ু প্রবেশের পথ অনেক ন্যারো হয়ে যায়, তখনও কিন্তু নাক ডাকার সমস্যা সৃষ্টি হয়। নাক ডাকার আরও কিছু কারণের মধ্যে রয়েছে, একটা হচ্ছে মেল জেন্ডার। ছেলেরা নর্মালি মেয়েদের তুলনায় একটু বেশি নাক ডাকে। ফ্যামিলি হিস্ট্রিতে যদি এরকম থাকে তাহলে তাদেরও নাক ডাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া অনেকের জন্মগতভাবেই শ্বাসনালী ন্যারো থাকে, তারাও কিন্তু এই সমস্যায় বেশি ভুগে থাকেন। অ্যালকোহল পান এবং স্মোকিং করা এবং ঘুমানোর আগে স্লিপিং পিল খাওয়ার কারণে অনেক সময় মানুষ নাক ডাকে। চিত হয়ে ঘুমালে কিন্তু নাক ডাকার প্রবণতা কাত হয়ে ঘুমানোর থেকে ন্যাচারালি একটু বৃদ্ধি পায়। নাক ডাকার সমস্যায় কেউ ভুগতে থাকলে সেটাকে আসলে মোটেও অবহেলা করা যাবে না, কারণ একটু আগেই বললাম এর ফলশ্রুতিতে মানুষের হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং ঘুমের মধ্যে মৃত্যুও ঘটতে পারে এবং পুওর স্লিপ কোয়ালিটির কারণে অনিদ্রাজনিত বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সুতরাং এই ধরনের রুগীকে ডাক্তারের কাছে নিয়ে আসবেন। এখন ডাক্তারের কাছে নিয়ে আসার পরে ডাক্তার প্রথমে রুগীর পুরো হিস্ট্রি নিবে, তারপরে ডাক্তার নাকের ভিতর এবং মুখের ভিতর দিয়ে দেখার চেষ্টা করবে, এক্সামিন করে দেখবে যে আসলে কোনো ভিজিবল কোনো বাধা আছে কিনা, মানে নাকের হাড় বাঁকা আছে কিনা, পলিপ আছে কিনা, টনসিল বড় কিনা, ইত্যাদি ইত্যাদি দেখবে। তারপর যদি এভাবে চোখ দিয়ে দেখে কিছু না বোঝা যায় তখন কিন্তু এক্স রে করে বা সিটি স্ক্যান করে দেখার প্রয়োজন পড়তে পারে, কারণ চোখ দিয়ে পুরো ভিতর পর্যন্ত দেখা যায় না। সো অনেক সময় সিটি স্ক্যান এবং এক্স রের প্রয়োজন পড়ে। এছাড়া কারো যদি রাতে বারবার শ্বাস আটকিয়ে ঘুম ভেঙে যায়, যেটাকে আমরা অ্যাপনিয়া বলি, এরকম সমস্যা হয় এবং তাদের অনিদ্রা হয়, তাহলে এপওয়ার্ড স্লিপিনেস স্কেল একটি বিষয় আছে, এটার মাধ্যমে আমরা একটা স্কোরিং বের করতে পারি যে তার আসলে সমস্যা কতটুকু। ফাইনালি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রোগীদের এই ঘুমের যে সমস্যাটি হচ্ছে এটাকে ফর্মালি ডায়াগনোসিস এবং কতটুকু সমস্যা সেটা বোঝার জন্য
পলিসমনোগ্রাফি নামের একটি পরীক্ষা করতে হয়। এই পরীক্ষাটির সময় রোগীকে একটি বিশেষ ঘরে ঘুমাতে দেওয়া হয়। সেই ঘরে অনেক যন্ত্রপাতি থাকে, সেই যন্ত্রপাতি দিয়ে রোগীর বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যকলাপ ঘুমের মধ্যে রেকর্ড করা হয়। যেমন রোগীর শরীরে অক্সিজেন কেমন আছে, মানে ঘুমের মধ্যে যদি শ্বাস আটকে যায় তাহলে অক্সিজেন লেভেল কমে যায়, এই বিষয়গুলো দেখা হয়। তারপরে হৃদস্পন্দন কেমন হচ্ছে এটা দেখা হয়, কতবার শ্বাস নিচ্ছে প্রতি মিনিটে সেটা দেখা হয়। এরকম বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়া দেখে ফাইনালি একটা রিপোর্ট দেয়া হয়, যে রিপোর্টটা আসলে স্লিপ এক্সপার্ট যারা বা স্লিপ স্পেশালিস্ট আছেন তারা দেন। সেই রিপোর্টের উপর ভিত্তি করে পরে যারা নাক কান গলা বিশেষজ্ঞ আছেন তারা ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এখন নাক ডাকার কিছু ট্রিটমেন্ট বলি। যারা বেশি মোটা হয়ে গিয়েছেন, যাদের মোটা হওয়ার কারণে গলায় মাংস বৃদ্ধি হয়েছে এবং এ কারণে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হচ্ছে, তাদের মূল ট্রিটমেন্ট হচ্ছে ওয়েট লস করা। ওয়েট লস করলে এটা এমনিতেই সেরে যায়। এছাড়া বিভিন্ন ধরনের ডিভাইস, যেমন ম্যান্ডিবল অ্যাডভান্সমেন্ট ডিভাইস নামের এক ধরনের ডিভাইস আছে, এগুলো দিয়েও কিন্তু নাক ডাকার ট্রিটমেন্ট করা যায়। আরেকটি ট্রিটমেন্ট হচ্ছে কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার বা সিপিএপি। এই ট্রিটমেন্টটা করা হয় একটি বিশেষ ডিভাইসের মাধ্যমে। এই ডিভাইস দিয়ে ঘুমের মধ্যে বাইরে থেকে বাতাস নাকের ভেতর দিয়ে ফুসফুসের ভিতরে প্রবেশ করানো হয়। এটা কন্টিনিউয়াসলি ব্যবহার করতে হয় ঘুমের মধ্যে, তখন নাক ডাকার সমস্যাটি দূর হয়ে যায়। যদি নাকের ভেতর বা গলার মধ্যে কোনো জায়গায় ব্লক থাকে, সেটা টনসিলের কারণে হোক, নাকের হাড় বাঁকা থাকার কারণে হোক, পলিপের কারণে হোক বা যে কোনো কারণেই হোক, সেটা থাকলে সেটা রিমুভ করলে নাক ডাকার সমস্যা দূর হয়ে যায়। এগুলোই হচ্ছে নাক ডাকার কিছু প্রচলিত ট্রিটমেন্ট। নাক ডাকার সমস্যার কারণে অনেক সময় তাদের পার্টনাররা ঘুমাতে পারেন না। তো এরকম যদি কোনো পার্টনার এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা ঘুমের জন্য ইয়ার প্লাগ ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আপনার পার্টনারকে ডাক্তারের কাছে নিয়ে আসবেন, কারণ ডাক্তার যখন আপনার পার্টনারকে কোশ্চেন করবে তখন আপনার পার্টনার সেগুলোর অ্যান্সার ঠিক মতো দিতে পারবে না। কারণ যারা ঘুমের মধ্যে হঠাৎ শ্বাস আটকে যাদের ঘুম ভেঙে যায়, তারা এই বিষয়টি জানেন না এবং তারা স্বীকারও করতে চান না যে তারা নাক ডাকেন, কারণ তারা এই বিষয়টি জানেনই না। নিজের নাক ডাকার শব্দ তারা নিজেরা শুনতে পান না। সো পুরাপুরি সুন্দরভাবে ডাক্তারকে বুঝিয়ে পুরা হিস্ট্রি দেওয়ার জন্য পার্টনার হিসাবে আপনাকে ডাক্তারের কাছে অবশ্যই আসতে হবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কোনো প্রশ্ন যদি থাকে কমেন্ট সেকশনে করবেন, আর ভবিষ্যতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।